हेलो फ्रेंड्स, वेलकम टू माय चैनल। कैमन आछो तुम्हारा? आशा करी तुम्हारा निश्चय भालो आछो। तो आज के तुम्हारे साथे आलोचना करब फूड एसआईर फुल सिलेबस स्ट्रैटेजी। कौन स्ट्रैटेजी तुम्हारा एगोबे, गोपन एक सिक्रेट तुम्हारे बोलो जो स्ट्रैटेजी नहीं तुम्हारा जदि एगो ताहले तुम्हारा किन्तु एक चान्से ही फूड एसआई एग्जाम क्रैक करते पारबे। एछाड़ा तुम्हारे साथ भिडियोते ही आलोचना करब जो तुम्हारे टार्गेट स्कोर कत रखे। तो सब किछु जानते हले भिडियो के पुरो देखते हबे, और भिडियो के जदि तुम्हारे मन है जो उपयुक्त और काजेर भालो लागजे ताहले अवश्य भिडियो के एक लाइक कर देबे, बंधुदेर साथे शेयर कर देबे, और ये चैनले जदि तुम नतून हो ताहले अवश्य सबसक्राइब कर नेबे। ताहले चलो भिडियो के शुरू करी। ताहले आमि कि बोललाम, तुम्हारा किन्तु फुल सिलेबस एटाते जानते पारबे, टार्गेट स्कोर कत रखबे सेटाओ जानते पारबे, एबं स्ट्रैटेजी कौन स्ट्रैटेजी तुम्हारा पढ़बे, डेली किभाबे पढ़बे, समस्त किछु किन्तु एई भिडियोटाते जानते पारबे। ताहले चलो देखे नी। तो देखो एखाने फार्स्टे आमि जेटा लिखे रेखेछि, तुम्हारा बोर्डेते आमि भालो करे फोकासटा दिए रेखेछि, तबुओ जदि ना देखते पाओ तार जन्य आमि मुखे बोले दिच्छि, भालो करे शुने नाओ। तो एखाने आमि जेटा लिखेछि सेटा हच्छे GS 50, अर्थात एई फूड एसआईते आमादेर GS आछे 50 आर ম্যাথ আছে 50। तो GS माने कि जेनारेल, माने साइंस ना, जेनारेल स्टाडिज। तो जेनारेल स्टाडिज, जेनारेल अवेयरनेस, कारेंट अफेयर समस्त किछु किन्तु एर मध्ये पड़छे, जिकेओ एर मध्ये पड़छे, ठीक आछे, स्टैटिक जिकेटाओ। तो जाइ होक, तो एर मध्ये कि कि पढ़ते हबे आलादा करे, तो तोमादेर हिस्ट्री पढ़ते हबे, जियोग्राफी पढ़ते हबे, पलिटी इकोनमी पढ़ते हबे, साइंस पढ़ते हबे, कारेंट अफेयर्स पढ़ते हबे, एबं जेटा बोललाम जिके अर्थात स्टैटिक जिकेटाओ पढ़ते हबे, ठीक आछे, स्टैटिक जिके। तो स्टैटिक जिकेर मध्ये किन्तु सब किछु पड़छे, जेगुलो धरो रेले MTS ए आलादा करे एकटू बेशी पढ़ते हैं, से ही स्टैटिक पार्टा किन्तु एखाने रोयेछे। एई स्टैटिक पार्टा जदि पढ़ो ताहले किन्तु MTS एबं रेले खूब ही काजे देबे। तो जाइ होक, तो हिस्ट्रीते एखाने किन्तु तीनटे भाग रयेछे सब समयेर जन्य, एनशियंट, मेडिएवल और मॉडर्न। तो मॉडर्न माने INM बा इंडियन नेशनल मूवमेंट बोलते पारो, माने जारा तुम्हारा WBCS एर जोन्नो आलादा करे पढ़छो तारा बुझते पारबे, आर जारा पढ़छो ना ताराओ किन्तु जानो एभावे तीनटे भागे किन्तु पढ़ते हय, ठीक आछे। एकदम प्राचीन माने कालेर इतिहास जेगुलो सेइगुलो, पुरोनो पाथरेर जुग, एइगुलो समस्त किछु पढ़ते हबे, तारपरे सुलतानी जुगगुलो पढ़ते हबे, आर स्वाधीनतार इतिहास जेगुलो रयेछे सेगुलो पढ़ते हबे, माने समस्त किछु। तो तीनटे भागे भाग करा जाय। तो एइ एनशियेंट थेके प्रश्न एकटू कम आसे, मेडिएवल और ये मॉडर्न थेके किन्तु बेशी आसे, ठीक आछे। तो एइगुलो थेके पढ़ते हबे, तबु मने करो तोमादेर 10টার मतन करे कोश्चेन आसते पारे, आबार 6টাও आसते पारे। तो एरकम 5টা थेके 10টার मध्ये एइगुलो रेंज, ठीक आछे, 5টা थेके 10টার मध्ये रेंज आछे एइ हिस्ट्रीर। जियोग्राफिरो ताई 5 থেকে 10 रेंज माने कोश्चेन आसते पारे, तार मध्ये आबार इंडियन जियोग्राफी रयेछे, माने पुरो भारतेर इति माने जियोग्राफी, ठीक आछे, माने भूगोल। तो भारतेर नद नदी थेके शुरू करे पहाड़ पर्वत समस्त किछु पढ़ते हबे, ठीक आछे। आर तारपरे हच्छे माटी समस्त किछु, ठीक आछे, माटी, स्वाभाविक उद्भिद, जलवायु सब किछु, सब किछुई पढ़ते हबे, सेटा पुरो भारतेरो पढ़ते हबे। एबं आमरा जेहेतु ওয়েস্ট বেঙ্গলে রয়েছি এবং ওয়েস্ট বেঙ্গলেরই একটা রাজ্যের পরীক্ষা, সেজন্য ওয়েস্ট বেঙ্গলটাকে আলাদা করে, যেটা কিন্তু WBCS এর ক্ষেত্রেও তাই, ঠিক আছে। তো বুঝতেই পারছো এটা PSC-র আন্ডারে হবে যেহেতু, তো পুরোটাই কিন্তু WBCS এর মতনই সিলেবাসটা থাকছে। এবারে পলিটি ইকোনমি WBCS-এও প্রিলিমসে যেরকম থাকে তবু 25টা থাকে, কিন্তু এখানে তার তত থাকবে না, এখানে হয়তো একটা দুটো থাকবে কি তিনটে থাকবে কি নাও থাকতে পারে। তো তার জন্য শুধুমাত্র বেসিক নলেজ থাকলেই হবে, ঠিক আছে। পলিটির ক্ষেত্রে হতে পার্ট, ঠিক আছে, তারপরে আর্টিকেল, এইগুলো শুধু তোমরা যদি পড়ে নাও তাহলেই অনেকটা হয়ে যাবে, এবং কিছু কিছু ধারা পড়তে হবে। আর ইকোনমির ক্ষেত্রেও ব্যাংকিং সেক্টর, ট্যাক্স, এই জায়গাগুলো এক্সট্রা, মানে বেসিক, জাস্ট বেসিক ইকোনমি, ভারতের ইকোনমিটা কীরকম, ইকোনমি মিক্সড ইকোনমি নাকি কী, তো সেইগুলো জাস্ট একটু জানতে হবে তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এবার হচ্ছে সায়েন্স। সায়েন্সের এই তিনটে পোর্শন যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু রেলওয়ের এক্সামটা খুব ভালো হবে, কারণ রেলওয়েতে কী হয় সায়েন্সটাই 25 নম্বর থাকে। তো সেই জন্য, তো সায়েন্সটা যদি পড়ো অন্যান্য এক্সামে কাজে দেবে, এবং সায়েন্স থেকেও হয়তো কীরকম কোশ্চেন আসবে সেই 5 থেকে 10, এগুলো কিন্তু পুরো বলা যাবে না যে কোথা থেকে আসবে। এই স্ট্যাটিক জিকে যেটা জিকে, এখান থেকেও 5 থেকে 10, তো এইভাবেই কোশ্চেন হবে, 50টা যে কোশ্চেন হবে এইভাবেই হবে। কারেন্ট অ্যাফেয়ার্সেও 5টা মতন, 5 থেকে 6-7 এরম হতে পারে, 5টা 6টা কোশ্চেন আসবে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স কী করবে, 6 মাসের করতে হবে, মানে এখন জানুয়ারি থেকে শুরু করে দাও, 2023-এর জানুয়ারি থেকে কারেন্ট অ্যাফেয়ার্স পড়াটা স্টার্ট করে দাও, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে অনেকটা। যবেই এক্সামটা হোক না কেন, যতদিনে এক্সাম হবে ততদিনে হয়তো 1 বছরও হয়ে যেতে পারে, 1 বছরের পড়া হয়ে যাবে তোমাদের, এটা ডেলি তোমাদের কিন্তু পড়ে নিতে হবে, বা কোনো ম্যাগাজিন থেকে তোমরা ফলো করতে পারো। তো যেটা বলছিলাম, এবার ফিজিক্স থেকে কিছু আসবে কোশ্চেন, বায়োলজি থেকে, কেমিস্ট্রি থেকে, কেমিস্ট্রির থেকে কমই আসবে, তবে বায়োলজিটা ভালো করে পড়তে হবে, বায়োলজি থেকে ভালো আসে, যেমন হচ্ছে ভিটামিনগুলো যেটা পুষ্টির পর মানে ইয়েতে পড়ছে,
মানে পুষ্টির মধ্যে পড়ছে, ভিটামিন রয়েছে, মিনারেলস রয়েছে, তারপরে হচ্ছে ফ্যাট প্রোটিন এইগুলো রয়েছে, তারপরে চোখ কান এই জায়গা চোখ থেকে ভালো আসে, কর্নিয়া রেটিনা, ঠিক আছে, তো এইগুলো নিয়ে কিন্তু আসে। আর ফিজিক্সেরও অনেক কোশ্চেন আসে, তো সায়েন্সের এই দুটো পোর্শন বেশি পড়তে হবে। কেমিস্ট্রিটাতেও অনেক কিছু রয়েছে, নেই তা নয়, কিন্তু তবু একটু কম, ঠিক আছে, খুব ডিটেল লাগবে তা না। আচ্ছা, এটা হয়ে গেল। এইবারে চলো তোমাদের বলে দিচ্ছি ডিটেলটা ম্যাথেরটা। তো ম্যাথটা অ্যারিথমেটিক মানে পুরোটাই পাটিগণিত, তবুও কী কী চ্যাপ্টারগুলো তোমাদের পড়তে হবে, তো ম্যাথেও এখানে হচ্ছে 50, পুরোটাই হচ্ছে অ্যারিথমেটিক মানে পাটিগণিত। তো তোমাদের যেগুলো পড়তে হবে এখানে আমি লিখে রেখেছি, তোমরা ভালো করে টুকে নাও। তো লসাগু গসাগু এছাড়াও কিন্তু নাম্বার সিস্টেম যেটা থাকে ওটা কিন্তু সবার সাথেই যায়, তো ওইগুলো কিন্তু থাকছেই, ওটা লিখিনি। তো সরলীকরণ রয়েছে, অনুপাত সমানুপাত রয়েছে, গড় রয়েছে, তারপরে শতকরা, মিশ্রণ, নল চৌবাচ্চা, নৌকা স্রোত, এইগুলোর একটাও কিন্তু বাদ দেবে না, এগুলো যদি করো তোমরা কমন পাচ্ছই, মানে এটা নিশ্চিত। এই এক একটা টপিক থেকে দুটো তিনটে করে কোশ্চেন আসবে, তবেই তো 50টা কোশ্চেন হবে। তো যাই হোক, নৌকা স্রোত, সময় কার্য, সময় দূরত্ব, ট্রেন, সুদ কষা, মানে এখানে সরল সুদ জটিল সুদ দুটোই, ঠিক আছে, সরল সুদ জটিল সুদ দুটোই এখানে। এরপরে হচ্ছে লাভ ক্ষতি, তারপরে হচ্ছে অংশীদারি কারবার, তারপর হচ্ছে ঘড়ি, ঘড়িরও কিছু পড়বে, ক্যালেন্ডারেরও থাকতে পারে, বয়স মানে পিতা পুত্র মাতা কন্যা ইত্যাদি এইগুলো, এবং কিছু পরিমিতি এবং কিছু বীজগণিতের অঙ্ক, মানে এগুলো খুবই সহজ সরল যেগুলো সেইগুলো, খুব জটিল কিছু নয়, ঠিক আছে, এগুলো অল্প বিস্তর একটু করে নিতে হবে, কারণ যতই 50টা হোক হতে পারে যে দুটো বা একটা করে এগুলো এখান থেকে চলে আসলো, সেই জন্য এগুলো করে নিতে হবে। তো ত্রিকোণমিতি লাগবে না, ত্রিকোণমিতি আসেনি, তো লাগবে না ওটা। তো যাই হোক, এটা এইবারে চলো তোমাদেরকে বলে দিই যে স্ট্র্যাটেজিটা কী হবে। তো তোমাদের স্ট্র্যাটেজি যেটা হবে সেটা হলো এই যে ম্যাথ, ম্যাথটা তোমাদের কী করতে হবে, ডেইলি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে, স্ট্র্যাটেজি হচ্ছে এটাই, এই যে ম্যাথ রয়েছে এই ম্যাথটা তোমাদের করতে হবে কি ডেইলি। এবার ডেইলি কতক্ষণ করবে সেটা তোমার নিজের উপর নির্ভর করছে, মিনিমাম 50টা করে অঙ্ক করার চেষ্টা করো, 50টা ম্যাথ, ঠিক আছে, 50টা করে করার চেষ্টা করো, যদি না হয় তাহলে এক একদিন এক একটা টপিক করবে, ধরো লসাগু গসাগু করলে লসাগু গসাগুর 25টা ম্যাথ করলে, ঠিক আছে, এর থেকে কম করলে কিন্তু প্র্যাকটিসই থাকবে না, প্র্যাকটিসই হবে না, তাই জন্য, ঠিক আছে, 50টা তো মিনিমামই, যদি না হয় তাহলে 25টা, ঠিক আছে, আর টপিক ধরে করবে, একটা এটার একটা ওটার এটা এরম না, লসাগু গসাগু তো সেদিনকে পুরো লসাগু গসাগুটা করলে, এইভাবে দেখবে মাসে 30টা দিন রয়েছে, 30টা টপিক হয়ে যাচ্ছে, তো এখানে 30টা কিন্তু টপিক নেই, তাহলে তোমার রিভিশনও ভালো হবে, তাহলে ডেইলি ম্যাথ রয়েছে। এইবারে যেটা হচ্ছে সিক্রেট সেটা হচ্ছে কি জিকে, জিকের জন্য তোমরা কি পড়বে, কোন বই পড়বে না পড়বে সেটার ভিডিও আমি একটা আনবো, সেটা তোমরা দেখবে, দেখলে তোমরা জানতে পারবে, কিন্তু সিক্রেট যেটা সেটা হলো কি এই ফুড এসেটা কোথা থেকে হচ্ছে, পিএসসি থেকে, তার মানে কি পিএসসি যেই যেই এক্সামগুলো নেয় সেই সেই এক্সামের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পড়তে হবে, তাহলে তোমাদের সব থেকে ভালো কী হবে, WBCS-এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পড়লে, তাহলে কি WBCS-এর মেন্সের কোশ্চেন পড়বে না, প্রিলিমসের, ঠিক আছে, WBCS-এর প্রিলিমসের যদি তোমরা কোশ্চেন পড়ো 6-7 বছরের কি 10 বছরের হলে তো খুবই ভালো, তোমরা 80% ওখান থেকেই মানে দেখবে পেয়ে যাচ্ছ, মানে ওখান থেকেই পেয়ে যাচ্ছ। এবার 20% বাকিটা কি, 20%টা তোমার বাকিই থাকবে এই কিছু স্ট্র্যাটেজিকে, কিছু কারেন্ট অ্যাফেয়ার্স এইগুলো, ঠিক আছে, এই জায়গাগুলো থেকে দেখবে তোমরা কিন্তু এখান থেকেই পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবার অনেকে 80% বললে রেগে যেতে পারে, তাই আমি এটাকে মুছে দিচ্ছি, মুছে তোমাদের 50 করে দিচ্ছে, ঠিক আছে, এটাও কিন্তু কম না, তোমরা কিন্তু 50% কমন পেয়ে যাবে, মানে 25টা প্রশ্ন তোমরা দেখবে WBCS-এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকেই কিন্তু তোমরা পেয়ে যাবে, এটা একটা সিক্রেট। তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখো, তোমরা দেখবে ওগুলো কিন্তু পিএসসির কোনো না কোনো এক্সামে এসেছিলো, তো এটা ঠিক আছে প্রিলিমস রিলেটেড কিন্তু, হ্যাঁ কোশ্চেনগুলো পড়বে, মেন্সের কোশ্চেন পড়ার মতন কোশ্চেন হবে না, খুব মানে কঠিন হবে না, সহজই হবে, এই অঙ্কগুলো একটু প্যাঁচালো আসবে এবারে, কারণ যেহেতু অনেকে এই এক্সামটা দেবে সেই জন্য। তো এটাই হলো তোমাদের সিক্রেট, যেটা হলো WBCS-এর প্রিলিমস যদি পড়ো তাহলে কিন্তু হয়ে যাবে, কোন বই পড়বে না পড়বে তার ভিডিও আমি আনবো এরপরে। এবারে চলে যাচ্ছি তোমাদের টার্গেট, টার্গেট কত রাখবে, তো টার্গেটটা আমি এখানটায় লিখছি, তোমরা মোটামুটি দেখার চেষ্টা করো, ঠিক আছে। তো টার্গেট স্কোর, এবার দেখো আমি এইভাবে লিখছি বলে লেখাটা ব্যাকা হয়ে যাবে, তোমরা বোঝা নেওয়ার চেষ্টা করো, এই যে জিএস, ঠিক আছে, তো এখানে লিখছি এই যে জিএস রয়েছে এটা কত রয়েছে 50, এবারে 50-এ তোমাকে মিনিমাম করতে হবে এটা 30 মার্কস, মিনিমাম তোমায় টার্গেট করতে হবে 30, আর ম্যাথে তোমাকে কত করতে হবে মিনিমাম, মিনিমাম তোমাকে এখানে 45,
তাহলে কত হলো 75। এটা তোমাদের যেটা দিচ্ছি এটা কিন্তু হচ্ছে টার্গেট, ঠিক আছে? এটাকে তোমাদের লক্ষ্য করতে হবে যে মিনিমাম 30টা সঠিক এবং এখানেও 45টা সঠিক। এবারে হলো 75, তোমরা বলবে কাট অফ গিয়েছিল তো 80, ঠিক আছে? জেনারেলদের জন্য এটা কম হয়ে যাচ্ছে, অন্যান্যদের ঠিক আছে, মোটামুটি এটা করতে পারলেই যথেষ্ট হয়ে যাবে। এবারে জেনারেলরা কী করবে বা অন্যান্যরাও তাই করবে, যেহেতু এবারে অনেকে এক্সামটা দেবে, অনেকে ভালোভাবে পড়াশুনো করে এক্সামটা দেবে, ঠিক আছে, অবশ্যই বুঝতে পারছো যে কম্পিটিশন হাই হবে, তার জন্য কী করবে, এবারে 6 নম্বর বাড়ানোর ট্রাই করবে আরও এখান থেকে। এবারে 30টার জায়গায় তোমরা 33টা ট্রাই করবে, 45-এর জায়গায় 48টা করার ট্রাই করবে, ঠিক আছে? আরও তোমার 6টা বাড়াতে হবে। এবার যদি কেউ এখানে 48টা করে ফেলো, তাহলে এখানে যদি তুমি 32 মতন করো, কিছুটা বাড়ছে। এইভাবে তোমাকে কিন্তু চেষ্টা করে যেতে হবে। আবার এখানে হতে পারে যে কেউ 35টা সঠিক করতে পারলে, কিন্তু মানে নেগেটিভ করা যাবে না, ঠিক আছে? নেগেটিভটা করা যাবে না। তাহলে ওখানে যদি তোমরা 35টা করতে পারো, ঠিক আছে, 50-এ 40টা মানে অনেক হয়ে যাচ্ছে। তো এখানে আমি 35টা ধরলাম সঠিক, হ্যাঁ, আর এখানে 45 রাখলে তোমার হয়ে যাচ্ছে কত, 80 হয়ে যাচ্ছে। এবারে 45-এর জায়গায় 48 করবে, তাহলে আরেকটু বেড়ে যাবে, এইরকম। তো আমি এখানে 45-ই লিখছি, তাহলে তোমাদের কত হয়ে যাচ্ছে, 80 হয়ে যাচ্ছে। এইবারে আরও বাড়ানোর চেষ্টা করতেই হবে, কিন্তু মিনিমাম টার্গেট তোমরা 75 রাখো, কারণ আগেরবারে হাই কাট অফ গেছে, মানেই এ না যে এই বছরও হাই কাট অফ যাবে। আমরা হাই কাট অফ ধরে চলবো যেহেতু কম্পিটিশন বাড়ছে, কিন্তু যদি স্বচ্ছতার সাথে নিয়োগ হয়, এরমও হতে পারে যে কাট অফ তোমাদের গেল কত, 60-65, ঠিক আছে? কাট অফ কিন্তু 60-65ও যেতে পারে, ঠিক আছে, 60-65 এটাও যেতে পারে। তাই তুমি হয়তো এক্সামটাতে ভালো করে পড়ে গিয়েও দেখলে যে তোমার 70 হয়েছে, আর দিয়ে তোমার মনে হলো যে না, এটা তো আমার আর হবে না, তা কিন্তু নয়। তুমি পড়াশোনা করতে থাকবে, যেহেতু তারপর ইন্টারভিউ থাকবে, তো ওটা কিন্তু ব্যর্থ নয়। দেখা গেল যে 60-65 উঠলো, 65 গেল কাট অফ, তখন কিন্তু তোমার হয়ে যাবে। কিন্তু যতটা বেশি তুলে রাখবে তোমার সুবিধা কী হবে, যেহেতু ইন্টারভিউয়ের পরে সেই নাম্বারটা যোগ করে তোমার মেরিট লিস্ট তৈরি হবে, তাহলে তোমার সুবিধা হবে, ঠিক আছে? তো সেই জন্যই এইটা ব্যাখ্যা করে লিখলাম। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ তো টার্গেট স্কোর কত, 75 মিনিমাম। এবারে তারপরে তুমি আরও 6 বাড়ানোর চেষ্টা করবে, 81, ঠিক আছে? তো তার মানে এই না যে তোমার কম হলে মানে তুমি মানে কী বলবো, মানে তুমি হতাশায় ভুগবে তা নয়, ঠিক আছে? এটা তো কীভাবে করবে, ডেলি হচ্ছে এখন প্র্যাকটিস করবে, আর আমি তোমাদের বুক লিস্টটা বলে দেবো এর পরের ভিডিওতে। তো সেই অনুযায়ী যদি বই থাকে ভালো, আর বই না থাকলে বই কিনে পড়তে শুরু করে দেবে। তো বইতে কিন্তু তোমাদের ইনভেস্ট করতেই হবে, শুধু পিডিএফ পড়বো বা ইউটিউব থেকে ফ্রিতে দেখে করবো, ওইভাবে করতে গেলে কিন্তু চাকরিটা হবে না। তো বই টইতে তুমি যদি ইনভেস্ট করো, তারপর তুমি যখন চাকরি পেয়ে যাবে, ওটা তোমার কাছে কোনো ব্যাপারই হবে না, ঠিক আছে? তো তোমার বইতে কিন্তু ইনভেস্ট করতে হবে, আর বইতে সময় দেওয়া মানে সব সময় ভালো, ঠিক আছে? শিক্ষার জন্য সব কিছু করার দরকার। তো তুমি একটা যখন চাকরি করবে বা আর্ন করবে, তো তার জন্য তোমার লার্ন কিন্তু করতেই হবে, মানে শিখতে হবে। তো তুমি কিছুই লার্ন করবে না, তুমি আর্ন করবে, এটা হয় না। তুমি যদি একটা ব্যবসাও করতে যাও, তার জন্যও কিন্তু তোমার সেই ব্যবসাটা শিখতে হবে, স্ট্র্যাটেজিটা জানতে হবে, ঠিক আছে, কীভাবে কী করতে হয়। তো সেই জন্যই বললাম, তো তোমাদেরকে আমি টার্গেট স্কোর বলে দিলাম, সিলেবাসটাও বলে দিলাম, আর যেটা স্ট্র্যাটেজি যেটা বলে দিলাম সেটা হলো এই যে ডেইলি ম্যাথ করবে, ডেইলি জিকে প্র্যাকটিস করবে, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো করবে, পিএসসির যা যা এক্সামগুলো হয়েছে এর আগে, তো সেইগুলোর, ঠিক আছে, বিশেষ করে WBCS। তো এটা যদি করতে পারো খুব ভালো হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর কোনো কিছু যদি ভালো না লাগে, মনে হয় যে না আমি এই মতের সাথে অমত, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, আমি খুব তাড়াতাড়ি বুক লিস্টের ভিডিও নিয়ে চলে আসবো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।